ইনস্ট্যান্ট ফালুদা। এখানে নিয়ে নিয়েছি একটা ফালুদার প্যাকেট। তারপর আমি জেলোটা তৈরি করে নেব। এই জন্য এখানে দিয়ে দিলাম 3/4 কাপ পানি আর জেলো মিক্সটা দিয়ে এটাকে জাল করে নিয়ে এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। এবার সাবুদানা নুডলসের মিক্সটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে জাল করে একদম সব কিছু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নেব। তারপরে এটাকে একটু পাতলা পাতলা থাকা অবস্থায় নামিয়ে নেব। তারপরে ওই যে জেলো মিক্সগুলো এগুলোকে কুচি কুচি করে কেটে সব কিছু অ্যাসেম্বল করে নেব বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়ে। আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্রুটস দিতে পারেন। তারপর এই যে উপর থেকে একটু আইসক্রিম দিয়ে নেব। এটার ডিটেলস রেসিপি আমার পেজে আছে, দেখে নিতে পারেন।